কাশি কোনো মতেই কমছে না? আসুন জেনে নেই ওষুধ ছাড়াও ঘরে বসেই কাশি কমানোর 5টা সহজ উপায়। 1. গরম পানি বা লেবুর রসে 1 চা চামচ মধু মিশিয়ে খান। 2. আদা চা অথবা আদা মধু একসাথে খেলে গলা শান্ত হয়। 3. তুলসী পাতা গরম পানিতে ফুটিয়ে খেলে কাশি দ্রুত কমে। 4. গরম পানির বাষ্প নিলে জমে থাকা কফ সহজে বের হয়। 5. রাতে ঘুমানোর আগে 1 গ্লাস গরম দুধে হলুদ মিশিয়ে খান। তবে কাশি যদি দীর্ঘদিন থাকে বা শ্বাসকষ্ট হয়, দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ।